তো তোমরা দেখতে পাচ্ছ শোরুমের ভিতরে এখন গাড়িটা রাখা আছে এই অবস্থায়, সব পার্টস খোলা। দেখতেই পাচ্ছ আমার ইঞ্জিনের অবস্থা, এটা হচ্ছে এখন ইঞ্জিনের ভিতরের পজিশন, মানে খোলার পরে এরকম হয়েছে। ওটাও ঠিকঠাক মনে হচ্ছে সামনে থেকে, কিন্তু ভিতরটা কিছু নাই। দাদার বাইকটাতেও একটু প্রবলেম দিচ্ছে, এটা শোরুমের মানে ম্যানুফ্যাকচারিং ডিফল্ট ম্যানুফ্যাকচারিং ডিফল্ট। বাপ 220-তে কর্নারিংটাই তো, তার উপরে তোর যা টায়ারটা লাগানো আছে না, বাম্পার, কোনো চাপ নেই। তো গাইজ এখানকার কাজ হয়ে গেছে, এখান থেকে এখন বেরোচ্ছি, আমরা বেরিয়ে পড়েছি টুয়ার্ডস মিল্কি। গাইজ মালদা ট্রাফিক দেখো, রাফ ট্রাফিক, এত ট্রাফিক যে অ্যাম্বুলেন্সও আটকে গেছে, যেতে পারছে না। মিল্কিতে চলে এসছি। তোমরা দেখতে পাচ্ছ এখন বাজার শোরুম চলে এসেছি, আর কি কজের জন্য এসেছি সেটা তোমাদেরকে জানানো হবে। তো তোমরা দেখতে পাচ্ছ শোরুমের ভিতরে এখন গাড়িটা রাখা আছে এই অবস্থায়, সব পার্টস খোলা। আমার খোলা ইঞ্জিনটা কোথায়, একটু চলো দেখাও। তোমরা দেখতেই পাচ্ছ আমার ইঞ্জিনের অবস্থা, এটা হচ্ছে এখন ইঞ্জিনের ভিতরের পজিশন, মানে খোলার পরে এরকম হয়েছে। কিন্তু দায় গাড়ি কাজটা করছে, এই এখানকার ভিতরের ক্লিপ দুটো পুরো শেষ হয়ে গেছে, কিছু করার নেই, তার জন্য এখন পুরো ইঞ্জিনটার কাজ করাতে হবে। এটা হচ্ছে আমাদের রতন দেয়, কেউ যদি 200 করে কাজ করাতে চাও ওর কাছে অবশ্যই নিয়ে আসবা। বাম্পার কাজ করা আমার দিক থেকে তো নাম্বার 1, আর এটা বাম্পার সেলস ম্যানেজার, কিন্তু গাড়ি খুব কম চলছে। সামনে থেকে দেখছো কি লুক হয়ে আছে, একটুটাও ঠিকঠাক মনে হচ্ছে সামনে থেকে। গাইজ এটা হচ্ছে সন্ধ্যা, বাজাজ শোরুমের সার্ভিস ইনচার্জ, কোনো প্রবলেম হলে সন্ধ্যার সাথে কন্ট্যাক্ট করো, বাম্পার সার্ভিস দেয়। এটা হচ্ছে আমাদের অসিদ্ধা, কিন্তু দাদাকে কোনো সময় পাওয়া যায় না, এত বিজি থাকে। কি বলবো গাইজ, দাদার বাইকটাতেও একটু প্রবলেম দিচ্ছে, এটা শোরুমের মানে ম্যানুফ্যাকচারিং ডিফল্ট ম্যানুফ্যাকচারিং ডিফল্ট, কিছু করার নেই, তার জন্য একটু শোরুমে এসছে চেক আপ কর। আসছি সন্ধ্যা আসছি গো। তো গাইজ এখন শোরুম থেকে বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পেলে গাড়ির কী অবস্থা। 6 মাস আগে ইঞ্জিন করালাম, তারপরেও এরকম একটা অবস্থা। তো গাইজ তোমরা দেখতেই পেলে শোরুমে আমার বাইকটার অবস্থা, তার জন্য তো আমার কিছু করার নেই, তার জন্য বিকাশ আসলো, বিকাশের বাইকে এখন এসছিলাম শোরুমে, এখন এখান থেকে যাচ্ছি। আচ্ছা বাপ 220-তে কর্নারিংটাই তো, তার উপরে তোর যা টায়ারটা লাগানো আছে না, আলাদাই লাগানো আছে। তো গাইজ এতক্ষণ এই বাইকটা চালাচ্ছিলাম, বাম্পার কন্ডিশনও A1 হয়ে আছে, শুধু কিছু কিছু ভাইজার মিসিং আছে যেগুলো ভেঙে গেছে। ভাই অর্ডার দিয়েছে, কিছু দিনে চলে আসবে, কোনো চাপ নেই। গাড়িটা তোমাদেরকে ভিউ কেমন লাগছে একটু তাড়াতাড়ি ঝটপট কমেন্ট সেকশনে জানাও, কারণ তোমরা না জানালে তো আমরা কেউ জানতে পারবো। গাইজ আমার ভিডিও যদি তোমাদের তো ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো গাইজ এখন এখান থেকে বেরোনো হচ্ছে, কারণ বিকাশের দেখা কমপ্লিট। তো গাইজ এখানকার কাজ হয়ে গেছে, এখান থেকে এখন বেরোচ্ছি, আমরা বেরিয়ে পড়েছি টুয়ার্ডস মিল্কি। একটা ছোট্ট কাজ আছে, কাজটা কমপ্লিট করতেই হবে অন টাইম, নাহলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। গাইজ মালদা ট্রাফিক দেখো, রাফ ট্রাফিক, এত ট্রাফিক যে অ্যাম্বুলেন্সও আটকে গেছে, যেতে পারছে না। কিন্তু আমরা এই গ্যাপ দিয়ে চলে যাব, কারণ আমরা অ্যাম্বুলেন্স না, বাইক। তো আবার গাইজ এখন মিল্কি পৌঁছে গেছি, অ্যান্ড রাস্তার পাশে একটি অসাধারণ ডিজাইনের মসজিদ দেখতে পেলাম। জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, যদি দেখতে পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড গাইজ এই মসজিদটি আমার চোখে দেখা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে লার্জেস্ট মসজিদ হচ্ছে যেখানে আমাদের মুসলিম ভাইরা 5 ওয়াক্ত নামাজ আদায় করে, সেই জায়গাটাই হচ্ছে আমাদের মসজিদ। 2000 years later. তো গাইজ মিল্কিতে চলে এসেছি, রিকির সাথে দেখা হলো। এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে রিকির সাথে দেখা করা, একটু আড্ডা মারা, সব হলো। একটু কাজ ছিল, কাজটাও কমপ্লিট হয়ে গেছে, এখন বেরোনো হচ্ছে বাড়ির পথে। তাহলে আমরা চললাম নাকি? একদম, তো থাকতে হলে নাতি দেখে শুনে যা, একদম দেখে শুনে।